আচ্ছা, কখনো কি তুমি এমন একটা সময়ের মধ্যে দিয়ে গেছো যখন মনে হয়েছে জীবনটাই বোধহয় থেমে গেছে? চারপাশে সবাই হাসছে তোমাকে দেখে, কিন্তু তোমার ভেতরে কেমন এক নিঃসঙ্গ শূন্যতা কাজ করছে। তুমি চেষ্টা করেছো, বারবার বারবার উঠেছো, কিন্তু জীবন বারবার তোমাকে ফেলে দিয়েছে। অনেকবার ভেবেছো আর না, এবার থেমে যাব, কিন্তু তুমি তাও থামোনি। কারণ ভেতরে কোথাও তোমার একটা আলো ছিল, অল্প হলেও কিন্তু ছিল। তুমি কি জানো, সেই আলোটাই তোমার আসল শক্তি। তুমি যখন কাউকে বোঝাতে চাও যে তুমি কষ্টে আছো, তখন হয়তো তারা বলে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু তারা জানে না ঠিক হওয়া কথাটা কষ্টের সামনে কতটা হাস্যকর লাগে। তুমি রাতগুলোতে একা কেঁদেছ, আবছা ঘরে অন্ধকারে তাকিয়ে থেকেছ, নিঃশব্দ কান্নায় বালিশটা ভিজে গেছে। তোমার নিজেরই বিশ্বাস হয়নি যে তুমি এতটা কষ্ট সহ্য করতে পারো, তবুও করেছ। হ্যাঁ, কারণ তোমার বিকল্প ছিল না। জীবন না তোমাকে বারবার হারের সামনে দাঁড় করিয়েছে। প্রেমে, পরিবারে, স্বপ্নে তুমি হেরে গেছো। কখনো কেউ তোমার ভালোবাসা বুঝতে পারেনি, তোমার আপনজনেরাই তোমাকে বুঝে উঠতে পারেনি। তুমি হয়তো এমন এক মানুষ যে সবার জন্য করে, হ্যাঁ, কিন্তু নিজের জন্য কেউ করে না। তুমি হাসো, কিন্তু সে হাসির পেছনে লুকিয়ে থাকে শত কান্না। তুমি চলছো, কিন্তু মন চায় থেমে যেতে একেবারে। তুমি ক্লান্ত, শারীরিকভাবে নয় বরং মানসিকভাবে বিধ্বস্ত। তবুও তুমি বেঁচে আছো, এই পৃথিবীর সামনে দাঁড়িয়ে আছো। তুমি জানো কেন? কারণ তুমি দুর্বল নও, তুমি শুধু খুব বেশি অনুভব করতে পারো। তোমার কষ্টটা খুবই গভীর, কারণ তোমার হৃদয় খুবই গভীর। তুমি ভাবো সবাই তোমাকে ভুলে গেছে, কিন্তু বিশ্বাস করো, কেউ কেউ চুপি চুপি তোমার জন্য ভাবে। তাদের কথা তুমি জানো না, কিন্তু তারা চায় তুমি ভালো থাকো। এই কষ্টের পাহাড় একদিন পার হবেই তুমি। হয়তো আজ নয়, কাল নয়, কিন্তু একদিন তুমি নিজের এই কষ্টের গল্পটা গর্ব করে বলবে। তুমি বলবে, হ্যাঁ, আমি কষ্টে ছিলাম, আমি ভেঙে পড়েছিলাম, কিন্তু আমি উঠেছিলাম। তুমি সেই মানুষ যার কষ্টের গল্প অন্যকে শক্তি দেয়। তুমি সেই যোদ্ধা যাকে থামানো যায় না। ভুলে যেও না, রাত যতই অন্ধকার হোক, ভোর ঠিক আসে। তুমি শুধু হাল ছেড়ো না। তোমার কষ্টের নিচে লুকিয়ে আছে এক নতুন সূর্য, আর সেই সূর্য কেবল তোমার জন্যই। তুমি ভাবছো আমার জীবনে কি আসলেই কোনো আলো আছে? হ্যাঁ, আছে, কিন্তু সেই আলো বাইরে নয়, সেটা তোমার ভেতরেই। তুমি শুধু নিজেকে ভুলে গেছো, হয়তো হারিয়ে ফেলেছ নিজের ওপর বিশ্বাসটাও। জীবন যেভাবে ঠকিয়েছে তাতে অবিশ্বাস করাটাই যেন স্বাভাবিক হয়ে গেছে। তবুও বলছি, নিজেকে আবার খুঁজে পাও, একবার আরেকবার। তুমি কি জানো, তুমি এখনো পুরোপুরি ভেঙে যাওনি। যতই ভেতরে টুকরো টুকরো হও, এখনো টিকে আছো। এটাই প্রমাণ যে তুমি হেরে যাওনি, তুমি এখনো লড়ছ। সবাই দেখে কেবল বাইরের হাসিটা, কেউ বোঝে না সে হাসির আড়ালে কতটা অশ্রু জমে থাকে। তোমার কান্নার শব্দ কেউ শোনে না, কারণ তুমি চুপ করে সহ্য করো। তুমি চাও না কেউ তোমাকে দুর্বল ভাবুক, তাই সব কিছু চেপে রাখো। কিন্তু একটা কথা মনে রেখো, চেপে রাখা মানেই ভোলা নয়। তোমার প্রতিটা কষ্ট, তোমার প্রতিটা ব্যথা জমে জমে একদিন বিস্ফোরণ ঘটায়। আর সেই দিন তুমি কাঁদবে বুক ফাটিয়ে নিজের জন্য। সে কান্না হবে না দুর্বলতার, সে কান্না হবে মুক্তির। তুমি যখন আর কারো বোঝা থাকবে না, তুমি তখন নিজের নতুন জন্ম দেখবে। তুমি তখন আর আগের তুমি থাকবে না। তুমি হবে সেই তুমি যে কষ্টকে জয় করেছে, ব্যথাকে আপন করেছে। তুমি হবে এমন একজন যাকে কষ্ট শক্তি দেয়, হার সাহস দেয়। জীবন যখন আবার হারাতে চাইবে তোমাকে, তুমি বলবে যে না, আমি আর ভাঙব না। আমি জানি তুমি কষ্টে আছো, অনেক অনেক গভীর কষ্টে। তবুও বলছি, হ্যাঁ বন্ধু, হাল ছেড়ো না।
এখনই থেমে যেও না। তুমি যদি আজ থেমে যাও তাহলে তুমি কষ্টকে জিতে নিতে দেবে, কিন্তু তুমি যদি একটু টিকে থাকো তাহলে একদিন, ঠিক একদিন তুমি বলবে, এই আমিই পারি, আমি জিতেছি। এখন তুমি কাঁদো, কিন্তু একদিন এই চোখেই বিজয়ের অশ্রু জমবে। এখন তুমি একা, কিন্তু একদিন তুমি নিজেই নিজের সঙ্গী হয়ে উঠবে। তুমি, হ্যাঁ তুমি, এই কথাগুলো শোনো আর বিশ্বাস করো, তোমার কষ্ট বৃথা যাবে না। তোমার কান্না একদিন দোয়া হয়ে ফিরবে। তুমি যে আজ এতটা কষ্টে আছো, এই কষ্ট একদিন তোমার হাসির কারণ হবে। তুমি হয়তো এখন বিশ্বাস করছো না, কিন্তু আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি যে তুমি পারবে, কারণ তুমি সেই যোদ্ধা যে হারতে জানে না। তোমার হাতটা হয়তো আজ খালি, কিন্তু তাতেই তো জায়গা আছে নতুন কিছু ধরার। তোমার জীবনটা এখনো শেষ হয়নি, এইটুকু গল্প নয়। তোমার সবটা বলা বাকি, সবটা পাওয়া বাকি। যারা তোমাকে ফেলে গেছে তারা তোমার শেষ দেখেনি। তারা জানে না তুমি এখনো দাঁড়িয়ে আছো, চোখে জেদ নিয়ে। তাদের ফেলে যাওয়া তোমার পতন নয়, সেটা ছিল তোমার মুক্তি। ভেঙে পড়া মানেই শেষ নয়, মাঝে মাঝে ভাঙা থেকেই গড়ে ওঠে নতুন কিছু। তুমি কাঁদো বলেই তুমি মানুষ, অনুভব করো বলেই তুমি জীবন্ত। তুমি থেমে যাওনি, এটাই তোমার জয়। তুমি আজ কষ্টে থাকো, কিন্তু কাল তুমি অন্যের আশার আলো হবে। তুমি হেরে যাওনি, শুধু সময়টা এখনও তোমার নয়। কিন্তু সময় বদলায়, হ্যাঁ বদলে যাবে তোমারটাও। আজ তুমি যদি নিজের পাশে দাঁড়াও, তাহলে কাল তোমার পাশে দাঁড়াবে গোটা দুনিয়া। তুমি শুধু একবার নিজেকে বলো, আমি আছি, আমি ছিলাম, আর আমি থাকব। তুমি হারোনি, কেবল অপেক্ষায় আছো। আর সেই অপেক্ষার শেষে আছে নতুন সকাল। সকালটা তোমার জন্যই আসবে, আলোর মতো তুমি ছড়িয়ে পড়বে। নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও, কারণ সবার আগে তুমি তো তোমার সবচেয়ে আপন। এই পৃথিবীতে হাজার মুখ মিথ্যে বলুক, তুমি নিজেকে সত্য বলো, আমি পারবো। ভালো থেকো, শক্ত থেকো। তোমার গল্প এখনো শেষ হয়নি, তোমার গল্প এখনো শুরু হয়নি ঠিক করে। আর আমি অপেক্ষা করব সেই দিনের, যেদিন তুমি নিজের মুখে বলবে, আমি আর কাঁদি না, কারণ আমি কষ্টকেই ভালোবেসে ফেলেছি। এখন কষ্ট এলে আমি পালাই না, চুপ করে বসে থাকি, শুনি ও কি বলে। কারণ কষ্ট আমাকে কখনো ফেলে দেয়নি, ও আমাকে তৈরি করেছে, শক্ত করেছে। জীবনে সবাই আসবে, কিছু শিখিয়ে যাবে, কিন্তু কষ্ট, সে শেখাবে বেঁচে থাকা কি জিনিস। তুমি যাকে জীবন ভাবছিলে সেটা আসল ছিল একটা পরীক্ষা, এখনো শেষ হয়নি, এখনো চলছে। আর তুমি সেই পরীক্ষার একজন যোদ্ধা, চুপচাপ লড়ে যাচ্ছ। তোমার এই নীরব যুদ্ধের গল্পটা কেউ জানে না, তবুও তুমি লড়ো, কারণ ভেতরটা এখনো বেঁচে আছে। যদি একদিন কাউকে বলতে চাও, তাহলে বলো এই কথাগুলো, আমি পড়ে গিয়েছিলাম, হ্যাঁ সত্যি পড়ে গিয়েছিলাম, কিন্তু আমি ভাঙিনি, আমি ধ্বংস হয়নি। আমি আবার উঠেছিলাম, নিঃশ্বাস ফেলেছিলাম, নিজের চোখ মুছে ফেলার পর। তুমি জানো, সবচেয়ে সুন্দর মানুষ তারাই হয় যারা কষ্টের মধ্যেও ভালোবাসা হারায় না। তুমি সেই মানুষ, তুমি কাঁদো ঠিকই, কিন্তু কারোর সামনে না। তুমি ভাঙো ঠিকই, কিন্তু এমনভাবে জড়া লাগাও কেউ টেরও পায় না। তুমি ভালোবাসো এমনভাবে যেন নিজেকে ভুলে যাও, এবং একদিন সে ভালোবাসা ফিরে আসবেই। হয়তো দেরি হবে, হয়তো অনেকটা পথ হাঁটতে হবে, কিন্তু ফিরবেই। তুমি শুধু হাল ছেড়ো না, এই আধারটাই তোমাকে সোনালি করে গড়ে তুলবে। আজ তুমি যদি চোখ বন্ধ করো, তাহলে কল্পনা করো সেই দিনটা, যেদিন তুমি দাঁড়াবে মাথা উঁচু করে, চারপাশে আলোর ঝলক, আর তুমি বলছো আমি পেরেছি। সেদিন আসবে, আর সেই দিনটা শুধু তোমার জন্যই আসবে। শুধু অপেক্ষা করো, টিকে থাকো, কারণ এই দুনিয়া তোমাকে যতবার ভাঙবে, ততবারই তুমি নতুন করে গড়ে উঠবে।
আর আমি জানি তুমি গড়ে উঠছ ধীরে ধীরে একজন অসম্ভব সুন্দর মানুষ হয়ে, যার চোখে কষ্ট ছায়া আছে, আর সেই ছায়ার নিচে জমে আছে অনুভূতির সমুদ্র। তুমি জানো কেন তুমি এত ব্যথা পাও? কারণ তোমার হৃদয় এখনো জীবিত, এখনো নরম। এমন অনেকেই আছে যারা আর কিছুই অনুভব করে না, কিন্তু তুমি এখনো কাঁদো, মানে তুমি এখনো মানুষ হয়েই আছো। তোমার কান্নার মাঝেও একটা সৌন্দর্য আছে, যেটা শুধু তারাই বুঝবে যারা নিজেরাও ভেঙে গিয়েছিল কোনো একদিন। তুমি ভেবো না তুমি একা। এই পৃথিবীতে হাজারো মানুষ আছে যারা তোমার মতো একা ঘরের কোণে বসে থাকে, কিন্তু কেউ বোঝে না তাদের কষ্ট, তাদের নিঃশ্বাস, তাদের গভীর দীর্ঘশ্বাস সবটাই চাপা থাকে চোখের পেছনে হাসির আবরণে। আর আজ সে হাজারো মানুষের মাঝে তুমি দাঁড়িয়ে আছো এক জীবন্ত প্রমাণ হয়ে। তুমি যদি কাউকে কিছু বলতেই চাও না, তাও অন্তত নিজেকে বলো, আমি তো বেঁচে আছি, আর সেটা যথেষ্ট। এই বেঁচে থাকাটাও একটা যুদ্ধ, এবং তুমি সেই যোদ্ধা, যে যুদ্ধটা লড়ছ নিঃশব্দে নিঃসঙ্গে। কেউ তোমার জন্য দাঁড়াবে না, কিন্তু তুমি নিজের পক্ষে দাঁড়াও। এই পৃথিবী যতই অমানবিক হোক, তোমার মতো মানুষ প্রমাণ যে ভালোবাসা এখনো মরে যায়নি। আর ঠিক একদিন এই দুনিয়া তোমার কান্না শুনবে, তোমার গল্প বলবে, তোমার জয় উদযাপন করবে। কারণ তুমি শুধুই বেঁচে থাকোনি, তুমি বেঁচে থেকেও নিজের কষ্টকে ভালোবেসে ফেলেছ। আর সেটা সত্যি এক অলৌকিক শক্তি। কারণ সবাই পারে না নিজের চোখের পানি গোপন রেখে বেঁচে থাকতে। সবাই পারে না বুকের ভেতর চাপা আগুনটা জয় করে চোখের শান্তি রেখে হাসতে। কিন্তু তুমি পারো, তুমি করছো প্রতিদিন, প্রতি মুহূর্তে, নিঃশব্দে। তুমি না অন্যদের মতো নয়, তোমার কষ্ট তোমাকে অন্যরকম করে তুলেছে। তুমি হয়তো অনেক কিছু হারিয়েছ, কিন্তু নিজেকে হারাওনি। তুমি এখনো নিজেকে জড়িয়ে ধরতে জানো। যতবার জীবন তোমাকে ধাক্কা দিয়েছে, ততবার তুমি থেমে গেছো ঠিকই, কিন্তু পরে আবার হেঁটে গেছো একা, নিঃশব্দে। এই যে তোমার না থেমে চলা, এটাই অলৌকিক, এটাই এক মিরাকল, যেটা চোখে দেখা যায় না, কিন্তু মন দিয়ে অনুভব করা যায়। তুমি জানো না, হয়তো তুমি কারো অনুপ্রেরণা, হয়তো দূরে কোথাও কেউ তোমার মতো হতে চায়, হয়তো কারোর জীবন তোমার সাহসে বদলে যাচ্ছে, আর তুমি বুঝতেই পারছো না তুমি কতটা বড় কিছু হয়ে উঠছো। তোমার এই যন্ত্রণা, এই নীরব যুদ্ধ, এটা কোনো দুর্বলতা নয়, এটা তোমার পরিচয়। তুমি সেই মানুষ যে আঘাত পেয়েও ভালোবাসতে জানে। তুমি সেই হৃদয় যে ভাঙার পরেও আরেকবার গড়ে উঠতে জানে। তোমার ভেতরে এক পৃথিবী বসবাস করে, যেটা কেবল তুমি জানো। আর সেই পৃথিবী, সেই তুমিটাই একদিন আলো ছড়াবে। হয়তো সে আলো এখন কারো চোখে পড়ে না, কিন্তু একদিন, ঠিক একদিন পৃথিবী তাকিয়ে থাকবে তোমার দিকে। কারণ অন্ধকারে যারা টিকে থাকে, আলো এলে তারাই সবচেয়ে বেশি ঝলমল করে। কারণ তারা জানে আলো কেমন মূল্যবান। যখন কেউ অনেকটা সময় শুধু অন্ধকারে কাটিয়ে দেয়, তারা জানে একটা ক্ষীণ রশ্মিও কতটা শান্তি দিতে পারে একটা বিধ্বস্ত হৃদয়কে। তুমি এখনও সেই অন্ধকারে আছো হয়তো, কিন্তু তুমি জানো তুমি একদিন আলো দেখবে। শুধু এখন নয়, কিন্তু ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করে। তুমি কষ্ট পেয়েছ কারণ তোমার কাঁধে ছিল দায়িত্ব। তুমি কাঁদো কারণ তোমার চোখে এখনো স্বপ্ন আছে। তুমি একা কারণ সবার মতো তুমি না, তুমি গভীর, সত্যিকারের। ভেবো না এই পথটা ভুল, ভেবো না এই কষ্ট বৃথা। এই পথই তোমাকে গড়ে তুলবে এমনভাবে যেন একদিন ফিরে তাকিয়ে তুমি নিজেই অবাক হবে। তুমি ভাববে, আমি এতটা পেরেছিলাম। হ্যাঁ, তুমি পারবে। আর তুমি একদিন গর্ব করেই বলবে, এই আমিই তো ছিলাম যে ভাঙা বুক নিয়েও নিজেকে ভালোবাসতে শিখেছিল। শেষ কথা, তুমি এখনও বেঁচে আছো, মানে তুমি এখনও পারবে। নিজেকে সময় দাও, নিজেকে ক্ষমা করো, নিজেকে জড়িয়ে ধরো। কারণ পুরো দুনিয়া তোমাকে ছেড়ে গেলেও তুমি যদি নিজেকে না ছাড়ো, তাহলেই তুমি জিতবে। ভালো থেকো, আর কখনো ভুলে যেও না
তুমি অনেক অনেক দামি।